আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আমার ভাই ও বন্ধুগণ। তো আশা করি ভালো আছেন। আমি আব্দুর রহমান ভালো আছি। তো আপনাদের সামনে আজকে শেয়ার করব, এই যে দেখতেছেন একটা রিলে। তো এই যে আরেকটা সেট। তো এখানে এই যে দেখতেছেন তাও দুইটা ফ্রিজ। এই একটা ফ্রিজ সেবিকা, আরেকটা ফ্রিজ হলো উইনসা। এই যে দেখতেছেন উইনসা। তো এই ফ্রিজটার আসলে আমরা কম্প্রেসার যা মিটার দিয়ে চেক করলাম, কম্প্রেসারটা ঠিক দেখাচ্ছে, কিন্তু হচ্ছে না আর কি, কম্প্রেসারটা চলতেছে না। তো আমরা চেক করে দেখলাম যে আমাদের এইটা পুরাটাই খারাপ। তো এটা কিভাবে চেক করা যায় সে বিষয়টা আপনাদেরকে বলছি। দেখুন কিভাবে চেক করা যায়। ভাই ভিতরে আ যাও। তো এই রিলেটা চেক করার জন্য এই যে দেখুন আমাদের এখানে তিনটা হোল্ড আছে। তো আমরা দেখি, এই যে একটার মধ্যে দিলাম, এটা কমন। তো এই যে দেখুন আসতেছে না, কোনো কিছু রিডিং আসতেছে না, এখানেও কোনো কিছু রিডিং আসতেছে না। তাহলে আমাদের বুঝতে হবে যে এই রিলেটা আর ওভারলোডটা, এই যে ওভারলোড আর রিলে একসাথে আছে, ওভারলোডটা উপরে, রিলেটা নিচে। তো ওভারলোড আর রিলে কোনোটার মধ্যে কোনো সাইড আসতেছে না, কোনোটার মধ্যে আসতেছে না। তো এখন আমরা কি করব? এই যে দেখুন এভাবেও আসতেছে না। তো আমাদের ওভারলোডটা কাটা গেছে। তো আমাদের এই টার্মিনালগুলোও মনে করেন যে কোনোভাবেই আসতেছে না, মানে এটার ভিতরে পুরো জয় গেছে গা, এর শুধু একটা সাইড আসতেছে। তো আমরা এটার জায়গার মধ্যে আমরা আরেকটা রিলে নিছি, কেননা এই ধরনের রিলে এখন আমার কাছে আছে, একটু দূরে আছে, তো এই কারণে লাগানো যাবে না। তো সেই দেখি আমরা এই রিলেটা দিয়ে চেক করি এই রিলেটা চলে কিনা। তো এই যে দেখুন এই রিলেটা আমাদের কমপ্লিটলি আসতেছে, এটা ঠিক আছে, এই রিলেটা আমাদের ঠিক আছে। তো ওভারলোডটাও আমরা চেক করি। এই যে একটা ওভারলোড নিলাম, একটা রিলে নিলাম। তো এই যে দেখুন এটাও আমাদের আসতেছে। তো তাহলে আমরা এখন ওটার জায়গার মধ্যে, যেহেতু আমাদের এই রিলেটাও ছোট ফ্রিজের, ওইটাও ছোট ফ্রিজের, তো যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদেরকে বলবো, তাহলে বলবো, শুধু জাস্ট নর্মাল ধারণা দেওয়ার জন্য আর কি। তো এখন আমরা এই রিলে আর এবং ওভারলোড আমরা লাগাই দেখবো, দেখি কম্পিউটারটা ঠিক আছে কিনা বা চলে কিনা। তো সাথেই থাকুন। ওকে, দেখুন সাথেই থাকুন। এখন আমরা লাগাই দিলাম, ওভারলোডটা লাগাই দিলাম। তো এই যে দেখতেছেন আমাদের কম্প্রেসারের টার্মিনালটা। তো এখন আমরা এই যে জায়গাটা যেহেতু কম একটু করে দেখাচ্ছি। তো এই যে দেখুন এখন আমরা রিলে এবং ওভারলোড দুইটাই লাগাই দিছি। তো আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো এখন আমরা চালাই দেখবো, দেখি চলে কিনা। সাথে থাকুন। এই যে দেখুন এখন আমরা ফ্রিজটার নিচে করে সমতল করে ফেলছি, সমতল করে এখন আমরা কিলোমিটার লাগাইছি, কিলোমিটার লাগাইয়া এই যে এখানে সুইচও লাগাচ্ছি। তো এখন দেখি আমরা সুইচ দিয়ে দেখি কি অবস্থা, আসলে ফ্রিজটা চলে কিনা। তো এই যে সুইচ দিচ্ছি দেখুন। তো আমাদের এই যে ফ্রিজটা চালু হয়ে গেছে দেখুন, 0.0.71 পয়েন্ট। তো আমাদের কম্প্রেসারটা চালু হয়ে গেছে, এখন কম্প্রেসারটা চলছে। তো দেখতেছেন আমাদের কম্প্রেসারটা চালু হয়ে গেছে, এবং যে পরিমাণ আম্পিয়ারের কথা, আম্পিয়ার এসে 60 পয়েন্ট। তো এই ফ্রিজটা অনেক ছোট ফ্রিজ, তো সেজন্য আমরা দেখতেছি চলে কিনা বা হিটিং আসতে গেছে না। হ্যাঁ, হিটিংও হচ্ছে, এই যে দেখুন হিটিংও হচ্ছে, সেকশনও আসতেছে, এই যে সেকশনও আসতেছে। তো এইভাবে আমরা কতক্ষণ ফালাই রাখা, আরে লাইটের কারণে এই যে দেখুন। তো কতক্ষণ ফালাই রাখার পরে দিয়ে দেখবেন, আমরা দেখি ফ্রিজটা ঠান্ডা হচ্ছে কিনা। তো আমাদের ফ্রিজটা এই যে পরিমাণ কারেন্ট নিচ্ছে, কারেন্টের হিসাবে আমাদের ফ্রিজ চলতেছে, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। তো আমাদের ফ্রিজ চলতেছে। তো এই দেখুন 00.61, 63, 62 এইভাবে যাচ্ছে। তো এখন ঠিক আছে, কারেন্টটা ঠিক আছে। এই যে এখানে সেকশনও আসতেছে। হ্যাঁ, এই যে খুব সুন্দর ঠান্ডা আসতেছে, এবং ডিসচার্জ পাইপও হিট হচ্ছে। তো তাইলে এই ছিল কাজ। এই যে যদি সেম রিলে নাও হয়, ওই রিলেটার কীভাবে বসাবেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল কাজ। ভিডিওটা লম্বা করবো না, আমি ভিতরের সাইডটা একটু দেখাই দিচ্ছি। তো এই যে দেখুন এই ভিতরের সাইড, এই যে আমাদের স্প্রে হচ্ছে,
ভিতরের সাইডে এই যে আমাদের স্প্রে হচ্ছে। তো ফ্রিজটা যদিও পুরানো ফ্রিজ হয়, তারপর আমাদের চালানোর দরকার। এই যে এখানে স্প্রে হচ্ছে, আলহামদুলিল্লাহ চলতেছে। তো এই ছিল কাজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে বলতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে দেখুন উইন্ডশিল্ড ফ্রিজটা।